যে মানুষটির মনের দিক থেকে অনেক ভালো হয় তার কপালটা অনেক খারাপ হয়। তার এই সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। আপনার প্রয়োজন না হওয়া পর্যন্ত আপনাকে কেউ গুরুত্ব দেবে না, বরং সবাই এড়িয়ে চলবে। সবার কাছে সবসময় গুরুত্ব পাওয়া বোকামির মতো চিন্তা ভাবনা। কোনো সময় তোমাকে যার যতটুকু প্রয়োজন ততটুকুই গুরুত্ব দেবে। জীবনে অনেক কিছু চাওয়ার থাকে বা অনেক কিছু পাওয়ার থাকে, কিন্তু সব কিছু কি পাওয়া যায়? যায় না। তাই যা কিছু পাওয়া যায় তার মাঝে না পাওয়ার কষ্টকে আড়াল করে রাখতে হয়। অতিরিক্ত কষ্ট হাসায়, আবার অতিরিক্ত সুখ কাঁদায়। কষ্ট হচ্ছে দুটি বাগানের মাঝখানের বড় প্রাচীরের মতো। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। হাসি সবসময় সুখের কারণ বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা বেদনা লুকাতে পারেন। চাইলেই তো প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু তার মুখের হাসিটাই যে আমার কাছে সবচাইতে দামি। যেখানে একদিন নিজের আত্মাটা না বলে চলে যাবে, সেখানে তোমার চলে যাওয়াটা অবাক কিছুই না। যে ইচ্ছেগুলো কখনোই পূরণ হবার না, মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। একদিন সবাইকে না জানিয়ে ঘুমিয়ে পড়ব, আর কখনোই জেগে ওঠা হবে না। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে। আমার ভাগ্যটাই এমন, অল্প সময়ে কারো আপন হয়ে যায়, আবার অল্প সময়ে কারো পর হয়ে যায়। আমাকে ছাড়া তুমি ভালো থাকলেও দিন শেষে তোমাকে ছাড়া আমি চাইলেও ভালো থাকতে পারি না। গল্পের শুরুটা যতটুকু আনন্দ দেয়, শেষটা তার চেয়েও অধিক কাঁদায়। তাকে তুমি ফিরিয়ে দিও না, যে তোমার জন্য হাজারো অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, সে একসময় কান্না করতে ভুলে যায়। জীবনে কষ্ট না থাকলে সুখকে ভালোভাবে অনুভব করা যায় না। কষ্টের পর যে সুখ আসে সেটা সত্যিই অতুলনীয়। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, কাঁদিয়েছেন, তবে অপেক্ষা করুন, আপনিও ঠিক ততটাই কষ্ট পাবেন যতটা কাঁদাবেন। দুটি জিনিস প্রকাশ করা উচিত নয়। নাম্বার 1 কষ্ট, নাম্বার 2 ভালোবাসা। কারণ কষ্ট প্রকাশ করলে হাসির পাত্র হবেন, ভালোবাসা প্রকাশ করলে অবহেলার পাত্র হবেন। অভিমানী এই জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না। কষ্ট ভরা এই বুকে সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সে তো বুঝে না। সবার দেওয়া আঘাত মেনে নেওয়া যায়, প্রিয় মানুষগুলোর দেওয়া কষ্ট মেনে নেওয়া যায় না। যাকে ভালোবাসি সে আমাকে অনেক কষ্ট দেয়, কি করব বুঝি না। তাকে কষ্ট দিতেও পারি না, আবার নিজের কষ্টটাও বোঝাতে পারি না। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। পরিস্থিতির শিকার হতে হয়, কষ্ট পেতে হয়, বাস্তবতা মনে করে মেনে নিতে হয়। চোখের দুফোঁটা জল মুছে সামনে এগিয়ে যেতে হয়, এটাই জীবন। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। চুপচাপ নিশ্চুপ থাকা মানুষগুলোকে একটু বেশি মানসিক কষ্ট সহ্য করতে হয়। এখন কষ্ট পেলে আর কাঁদি না, একটু মুচকি হাসি, আর মনে মনে বলি এই বেশ ভালো আছি। এক সাগর কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে? যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে, আর আমার কথা ভুলেই গেছে। যে মানুষ অল্পতেই খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। জীবনে কারো ভালোবাসা পেলাম না, পেলাম শুধু অবহেলা আর কষ্ট। জীবনে কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। একাকিত্ব জীবন অনেক কষ্টের।
ভালোবাসায় এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয়, তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। কেউ আছে অনেক সুখে, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। দুঃখ সহ্য করা মানুষগুলো একসময় সুখের দেখা পায়, কিন্তু যারা অন্যকে কষ্ট দেয় তারা সাময়িক সুখ পেলেও অনন্তকাল দুঃখের সাগরে ভাসতে থাকে। মানুষ সুখের জন্য কষ্টকে ভুলে যেতে চায়, তবে এ কথা মনে রাখা উচিত, সুখের মূল্যে কষ্ট যা সুখকে তৃপ্তিদায়ক করে। কেউ আছে অনেক সুখে, কেউ বা আছে আমার মতো কষ্ট নিয়ে বুকে। সময় দাঁড়ায় না, আমরাও থেমে থাকি না, কিন্তু মাঝে মাঝে একটু পিছনে তাকিয়ে দেখা দরকার, কতটা পথ চলে এলাম, কতটা শিখলাম, কতটা বদলালাম। ফুলের সৌন্দর্য তার মৃদু স্বভাবের ফল, জীবনের সৌন্দর্য তাই। দয়া, ভালোবাসা, সহমর্মিতা ছড়িয়ে দাও, জীবন আরও সুন্দর হবে। জীবন একটা খেলা, ঝুঁকি নিতে হবে, হারতেও পারো, জিততেও পারো, কিন্তু কোনো ফাউল খেলো না। নিজের জীবন নিজের মতো করে খেলো। প্রতিটি মানুষের জীবনেই একটা গোপন গান থাকে, কেউ গাইতে পারে, কেউ শুধু গুনগুন করে। তোমার গানটা গাও, অন্য কারো গানের নকল করো না। খুব জোরে হাসার মুহূর্তগুলো মনে রাখো, খুব কাদার মুহূর্তগুলো থেকে শেখো। জীবন হলো এই, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। জীবন স্বপ্নের পাখি, উড়তে দাও নিশ্চিন্তে। কখনো মাটি ছুঁয়ে যাবে, কখনো মেঘ ছুঁয়ে যাবে, কিন্তু ওড়ার আনন্দ কখনো হারিয়ে ফেলো না। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সবসময় উপরে থাকে, তাই মাঝে মাঝে থমকে দাঁড়াও, দিশা খুঁজে নাও। হারিয়ে যাওয়ার ভয় নেই, আবার উঠে পড়বে। জীবন হলো এক কাপ চা, কখনো তেতো, কখনো অতি মিষ্টি, কিন্তু প্রতি কাপই একটা অন্যরকম স্বাদ, একটা নতুন গল্প থাকে। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, বুকে জমে কষ্টের পাথর। এই নির্ঘুম রাতে কেউ নেই, শুধু লড়াই চলতে থাকে নিজের সাথে। জীবনে কত মানুষ আসে, কত মানুষ যায়, শেষ পর্যন্ত বেঁচে থাকে কিছু গল্প। জানি তুমি ফিরবে না প্রিয়, আমার জীবনে আধার আধারেই রয়ে গেল। নিদ্রাহীন রজনী আমার, মজে থাকি প্রিয় তোমার চিন্তায়। অজানা ভয়ের আধারে মন ছুটে চলে, অনিশ্চিন্ত ভবিষ্যতের চিন্তায়, রাত্রের গভীরতায়। এটাই কি জীবন? বর্তমানের বাস্তবতা মনে হয় নিষ্ঠুর, ভবিষ্যতের আশা অস্পষ্ট। অতীতের স্মৃতিগুলো ঘুরপাক খায় মনে, হারানো সুখের দিনগুলোর জন্য বেদনা জাগে আনমনে। গভীর রাতে মনের ভাবনাগুলো ঝড়ের মতো তীব্র হয়, হৃদয় ভারাক্রান্ত। বালিশ যায় অশ্রু জলে, ঘুম চলে যায় চোখের কোণ থেকে, নির্ঘুম রাত কাটে। রাত যত গভীর হয়, একাকিত্বর আধার তত ঘনিয়ে আসে। জীবন এক আয়না, যা দেখাবে তা ফিরিয়ে দেবে, তাই ভালো থাকলে ভালো দেখবে, হাসলে হাসি দেখবে। মনে রাখবে জীবন আমাদেরই আয়না, নিজেকে যেমন সাজাবে তেমনই দেখা যাবে। স্বপ্ন দেখা, পেতে থাকা, আবার উঠে পড়া, জীবন এই লড়াইয়ের নাম। কখনো হার মানব না, কারণ স্বপ্নের চেয়ে বড় কোনো শত্রু নেই। জীবন অনেক ছোট, কাউকে কষ্ট দিয়ে কাটাতে চাই না। হাসি আর ভালোবাসা ছড়িয়ে যেতে চায়, যে দুনিয়াটা হয় একটু রঙিন, একটু উজ্জ্বল। জীবনে যা পাইনি তার জন্য দুঃখ নেই, যা পেয়েছি তা দিয়েই সুখী। কারণ জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সুস্থ শরীর, ভালোবাসার মানুষগুলো আর প্রতিদিনের সূর্যোদয়। জীবনের চ্যালেঞ্জগুলোই আমাদের শক্ত করে, ব্যর্থতাগুলোই শেখায় পথ চলা। তাই হোঁচট খাওয়ার ভয়ে থেমে না গিয়ে উঠে চলার শপথ নেই। জীবন এক পলকা, মুহূর্তেই হাসি, মুহূর্তে কান্না, বুকেতে ধরতে পারি না কোনোটাকেই। একটাই উপায়, পূর্ণ নিঃশ্বাসে বাঁচা। জীবন হলো একটা দীর্ঘ যাত্রা, স্টেশন অনেক, গন্তব্য এক, কিন্তু প্রতি স্টেশনে একটু গল্প, একটু হাসি, একটু কান্না রেখে যাও। যাত্রা শেষে এই স্মৃতিগুলোই তোমাকে সুখ দেবে।
জীবন বিপদে ভরপুর, কিন্তু প্রতিটি দুর্ঘটনা থেকে শিখে উঠতে হয়। আজকের ভুল কালকের শক্তিতে পরিণত করো, তবে একটা ভুল দুইবার করো না।